ওয়েলকাম ফ্রেন্ডস, নমস্কার। আজকে আমি ছোলা শাকের ঘন্ট করছি। আমি সবচেয়ে প্রথম এই যে ছোলা শাকগুলো বেছে নেব। এখন শীতের সময় ছোলা শাক খুব সুন্দর পাওয়া যাবে। ছোলা শাক আমি এইভাবে কচি কচি পাতাগুলো ছিঁড়ে নেব। সব শাক বেছে টেছে ধুয়ে এটা ছোট ছোট টুকরোয় কেটে নেব। আমি ছোলা শাক ঘন্টটা ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব। সবচেয়ে প্রথম মাথাগুলো আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখবো। এর মধ্যে আমি মাছও দেখিয়েছি, কিন্তু মাছ আমি দেবো না, শুধু মাথাগুলো দিয়ে রান্নাটা করছি। নুন হলুদ দিয়ে মাখানো হয়ে গেলে তারপরে আমি কড়াই গরম করে সর্ষের তেল দেব। সর্ষের তেলটা ভালো করে যখন গরম হয়ে যাবে তারপরে আমি মাছের মাথাগুলো ভেজে নেব। মাছের মাথাটা এপিঠ এপিঠ দুপিঠ আমি ভালো করে ভেজে নেব। মাছের মাথা ভাজা হয়ে গেছে। আমি এইবার ওই তেলের মধ্যে একটু তেল দিয়ে আমি ফোড়ন দেব। আমি ওই তেলে ফোড়ন দেব। ফোড়নের মধ্যে আমি রাঁধুনি আর সাদা সাদা জিরে দিচ্ছি। যদি রাঁধুনি না থাকে তাহলে কালো জিরেও দিতে পারেন। যে আমার জিরে ফুটে যাবে সেই আমি শাকগুলো দিয়ে দেবো। শাক এই দেখুন আমি ছোট ছোট টুকরোয় কেটে নিয়েছি। এরপরে আমি শাকগুলো ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। আর এর মধ্যে নুন আর হলুদ দিয়ে আরো ভালো করে মিশিয়ে নেব, যাতে শাকগুলো আমার তাতে করে নরম হয়ে যাবে আর এর মধ্যে যা জল আছে ওটাও বেরিয়ে আসবে। এই শাকের জলেই একটুখানি ভাজবো। ভাজার পরে ওর মধ্যে আমি কাঁচা লঙ্কা দিব। কাঁচা লঙ্কা দিয়ে ঝালের জন্য ওটা আরো একটু ভাজা ভাজা করব। শাকটা একটু ভালো করে ভাজবো, যাতে ওই জলটা একটু শুকিয়ে কমে যায়। শাকের জলটা নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মেশাতে থাকবো। এর মধ্যে এই দেখুন শাকের জল আমার শুকিয়ে গেছে। এই সময় আমি একটু জল দিয়ে দেবো, হাফ কাপের মতন। আর এই জল দিয়ে আরো 2 মিনিট আমি রান্না করে নেব। এই সময় আমি একটু চালের গুঁড়ো, 1 চামচ চালের গুঁড়ো আর একটু জল দিয়ে মিশিয়ে ওটা একটা পাতলা ঘোল করে নেব। আর সেই ঘোলটাকে আমি শাকের মধ্যে মিশিয়ে দেব। এখন শাকের মধ্যে মেশানোর পরে আস্তে আস্তে শাকটা গাঢ় হয়ে যাবে। আর চালের গুঁড়োও এর মধ্যে জাল হয়ে কাঁচা গন্ধটা চলে যাবে। যেই আমার শাকটা গাঢ় হয়ে যাবে, এখন আমি নামানোর আগে আমি একটু
ভাজা জিরের গুঁড়ো দিয়ে এটা মিশিয়ে নামিয়ে পরিবেশন করব। এইভাবে বানিয়ে দেখুন, অনেক সহজ সরলভাবে এই রেসিপিটা হয়ে যাবে। রান্নাটা করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। থ্যাংক ইউ এই পর্যন্ত দেখার জন্য। নমস্কার।